hit the subscribe button and press the bell icon for more videos. হ্যালো ফ্রেন্ডস, আই এম সৈকত ফ্রম সৈকত টেকনিক্যাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ টিভির রিমোট, যেটা এয়ার মাউস নামে পরিচিত। আপনারা অনেকেই জানেন এবং অনেকেই দেখেছেন যারা টিভি কেনার সময়। এই এয়ার মাউসটার আমি আনবক্সিং এবং রিভিউ নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সাথে। তো ফ্রেন্ডস, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের এয়ার মাউসের বক্সটি 2.4 GHz ওয়্যারলেস সাপোর্টেড। এই এয়ার মাউসটি খুবই চমৎকারভাবে টিভির সাথে এটা আপনারা ইউজ করতে পারেন, যে কোনো টিভি, মোবাইল, কম্পিউটার, এছাড়াও অ্যান্ড্রয়েড টিভি বক্স, ট্যাবলেট, গেম প্যাড, কিবোর্ড সবগুলোর সাথে এটাকে কানেক্ট করতে পারেন খুবই সহজেই চমৎকারভাবে। ফ্রেন্ডস, আমরা এয়ার মাউসটি রয়েছে একটি কোয়ার্টারি জাইরোস্কোপ, যার সাহায্যে আপনারা এটাকে বিভিন্ন জায়গা থেকে মুভ করেও ইউজ করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এয়ার মাউসের বক্সটি। প্রেস পাওয়ার বাটন 5 সেকেন্ডস ফর অফ। অফ করার জন্য 5 সেকেন্ডের পাওয়ার বাটনটি চেপে ধরে রাখতে হবে, নাহলে এটা অফ হবে না। এবং অন করার সময়ও এটা চেপে রাখে ধরতে হয় 5 সেকেন্ডের মতো। তো ফ্রেন্ডস, আমরা আনবক্সিং শুরু করি। আনবক্সিং শুরু করার প্রথমে আমরা পেয়ে গেলাম আমাদের মেইন কিবোর্ডটি এবং মেইন এয়ার মাউস রিমোটটি। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এটাকে আমরা সাইডে রাখি। ভিতরে বক্স আর কি রয়েছে দেখে আসা যাক। বক্সের ভিতরে আমরা পাবো একটি ইউএসবি কেবল, যার সাহায্যে এটা চার্জিং করার জন্য ব্যবহৃত হয়। একটি অ্যাডাপ্টারের মাধ্যমে এটাকে চার্জিং করতে হবে। এছাড়াও একটি ইউএসবি অ্যাডাপ্টার রয়েছে, যেটা আপনারা টিভির সাথে অথবা পিসির সাথে বা বিভিন্ন মোবাইলের সাথে লাগানোর সময় ওটিজি কেবলের মাধ্যমে এই অ্যাডাপ্টারটি লাগাবেন, যাতে এটা সেন্সর কাজ করে। এছাড়াও আর কি রয়েছে বক্সে দেখি আমরা। এছাড়াও বক্সে আমরা পেলাম একটি ইউজার ম্যানুয়াল বা লিফলেট রিমোটটির। আমরা দেখতে পাচ্ছি এটা উইদাউট মাইক্রোফোন অ্যান্ড উইথ মাইক্রোফোন। এটার সাহায্যে একটি উইদাউট মাইক্রোফোন রয়েছে এবং উইথ মাইক্রোফোন সহ রয়েছে এই ইয়ার মাউসটি। এবং এই ইয়ার মাউসটি ওয়্যারলেস সাপোর্টেড একটি কিবোর্ড এবং রিমোট, যেটা আপনার শাওমি টিভির সাথে আপনারা পেয়ে থাকেন এই রিমোটগুলো, যেটা ব্লুটুথ রিমোট নামে পরিচিত শাওমির। এবং আর অন্যান্য যেসব টিভি রয়েছে সেই সব টিভিতে আপনারা এই রিমোটটি ইউজ করতে পারবেন খুবই চমৎকারভাবে। এই রিমোটটির প্রাইস হচ্ছে 850 থেকে আপনারা 1200, 1500, 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই রিমোটটি। আমি যেখান থেকে কিনেছি সেখানে 850 টাকা করে। সো আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন সেখানে। ফ্রেন্ডস, সেখান থেকে আপনারা কিনতে পারবেন। এখানে বিভিন্ন ইনস্ট্রাকশন ম্যানুয়াল রয়েছে কিভাবে আপনারা পেয়ার করবেন, কিভাবে এই রিমোটটি ইউজ করবেন টিভির সাথে। তো আমরা এটাকে বক্সটিকে সাইডে রাখি এবং আদার্স কন্টেন্টটা দেখি। আমরা ইউএসবি অ্যাডাপ্টারটা দেখে আসি। এটা একটি ইউএসবি টাইপ বি একটি অ্যাডাপ্টার, যেটা আপনারা ওয়্যারলেস মাউস যারা ইউজ করেন তারা জানেন যে এটা একটি ইউএসবি অ্যাডাপ্টার হিসেবে কাজ করে, যার সাহায্যে আপনারা মাউসটিকে ইউজ করতে পারেন। সেরকমই এটা এয়ার মাউসটি ইউজ হয় আপনাদের টিভিতে এবং অন্যান্য আপনারা পিসি, মোবাইল, ল্যাপটপ ইত্যাদিতে ইউজ করতে পারেন। বিশেষ করে এটা আপনারা টিভির জন্য ইউজ করা হয়, বিকজ বড় বড় টিভিগুলোতে ইন্টারনেট টিভিগুলোতে আপনার কিবোর্ড অটোমেটিক থাকে না বা অটোমেটিক আপনার করতে হয় না, প্রেস করতে খুবই অসুবিধা হয় রিমোট দিয়ে, সো নর্মাল রিমোট দিয়ে। সো এই রিমোটটির মাধ্যমে আপনারা খুবই চমৎকারভাবে এটাকে টাইপিং করতে পারবেন এবং চমৎকারভাবে রুমের যে কোনো জায়গা থেকে এটাকে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়া চাইনিজ টিভিগুলোতে আপনারা নর্মাল রিমোট দিয়ে আপনার আইএস সেন্সরের সাথে এটাকে ইউজ করতে হয়, বাট এই রিমোটটি আপনারা রুমের যে কোনো জায়গা থেকে প্রেস করলে এই রিমোটটি আপনারা ইউজ করতে পারবেন টিভির সাথে খুবই চমৎকারভাবে। আমরা দেখতে পাচ্ছি ফ্রেন্ডস, রিমোটটি এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর পিছনে হচ্ছে ব্যাক সাইড রয়েছে, যেটা কিবোর্ড। আর এখানে হচ্ছে প্রেস ওকে অ্যান্ড পাওয়ার বাটনটি রয়েছে। এটাকে 5 সেকেন্ড চেপে ধরে রাখতে হয় এবং পেয়ার করার জন্য 5 সেকেন্ড চেপে ধরে রেখে দেন এটা যখন ব্লু দেখাবে দেন এটাকে পেয়ার করতে হবে। তো ফ্রেন্ডস, এখানে শেষ। যারা আমাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।